অলরাইট ভিউয়ার্স, আজকে আমি যে গাড়িটা রিভিউ করছি, যারা একটা ভালো কন্ডিশনের এক্সিও গাড়ি খুঁজতেছিলেন তাদের জন্য বেস্ট হতে যাচ্ছে গাড়িটি। কারণ আজকের এই গাড়িটি 2008-এর মডেল এবং 2011-তে রেজিস্ট্রেশন, পেপারস কিন্তু আপডেট অবস্থা আছে। আর গাড়িটি কিন্তু ভেতর বলেন বাইরে বলেন টোটালি কিন্তু একদম পারফেক্ট অবস্থা আছে। আসসালামু আলাইকুম, দিস ইজ রাজ অ্যান্ড ওয়েলকাম ব্যাক টু অ্যানাদার ব্র্যান্ড নিউ ভিডিও। আজকে আমি যে গাড়িটা রিভিউ করব, দেখতে পাচ্ছেন আরও একটি এক্সিও গাড়ি রিভিউ নিয়ে হাজির হয়েছি। তো যারা একটা ভালো কন্ডিশনের এক্সিও গাড়ি কিনতে চাচ্ছেন তারা সরাসরি এই সোহান মোটরস ভিজিট করে দেখতে পারেন। আজকের গাড়ি কিন্তু সোহান মোটরসের কালেকশন। আজকের গাড়িটি কিন্তু 2008-এর মডেল এবং 2011-তে রেজিস্ট্রেশন, পেপারস কিন্তু আপডেট অবস্থা আছে এবং প্রাইস কিন্তু রিজনেবল প্রাইসের মধ্যে পেয়ে যাবেন। এবং বাইরে কিন্তু হোয়াইট কালার এবং ভেতরে কিন্তু বেস্ট কালার, গাড়িটি কিন্তু পারফেক্ট অবস্থা আছে। তো কথা না বাড়িয়ে আজকের গাড়ি সম্পর্কে আমরা বিস্তারিত জানবো আকাশ ভাইয়ের কথা বলে। অলরাইট ভিউয়ার্স, আজকে আমি যে গাড়িটা রিভিউ করছি, যারা একটা ভালো কন্ডিশনের এক্সিও গাড়ি খুঁজতেছিলেন তাদের জন্য বেস্ট হতে যাচ্ছে গাড়িটি। কারণ আজকের এই গাড়িটি 2008-এর মডেল এবং 2011-তে রেজিস্ট্রেশন, পেপারস কিন্তু আপডেট অবস্থা আছে। আর গাড়িটি কিন্তু ভেতর বলেন বাইরে বলেন টোটালি কিন্তু একদম পারফেক্ট অবস্থা আছে। তো কথা না বাড়ি আজকের এই গাড়ির সম্পর্কে আমরা বিস্তারিত জানবো আকাশ ভাইয়ের কথা বলে। ভাইয়া কি অবস্থা? জি ভাই, আলহামদুলিল্লাহ ভালো। ভালো আছেন না? হ্যাঁ। তো আজকের গাড়ি কি অবস্থা আছে ভাইয়া? কন্ডিশনের কথা বলতে হবে। জি জি ভাইয়া এটা একবারে 100% ভাইয়া। এই গাড়িটা অবশ্যই ভালো, যে প্রথম দেখবে আর অ্যাসাম লুক ভাইয়া। আচ্ছা, যে প্রথম দেখবে 100 সে চয়েস করবে। মানে কেউ যদি গাড়িটা দেখে তার গাড়িটা 100% পছন্দ হবে, এটা শিওর। 100 আর এই গাড়িটা দেখতে চাইলে আসতে হবে বগুড়া সদর, মাটিডালি উপজেলার ঠিক অপোজিটে। ওকে ভাইয়া, ঠিক আছে। এবং গাড়িটির কন্ডিশন সম্পর্কে এখন আমরা দেখবো। ফার্স্টে যদি আমরা ফ্রন্টের সাইড দেখানো শুরু করি, ফ্রন্টের যে গ্রিল হেডলাইট এগুলো তো অরিজিনাল? হ্যাঁ, সব অরিজিনাল ভাইয়া। আচ্ছা, ঢাকা মেট্রো গ 31 সিএল গাড়ি এবং সামনে বাম্পার কমপ্লিট করা। এবং এটার কালার কি টাচ আপ করা না অরিজিনালটা আছে? হ্যাঁ ভাইয়া, নিচে হালকা পাতলা টাচ আপ ক্র্যাশ ছিল, টাচ আপ করা হয়েছে। আচ্ছা, টাচ আপ করা আছে। এবং গ্লাসগুলো তো অরিজিনাল? হ্যাঁ ভাইয়া, গ্লাস অরিজিনাল। আচ্ছা আচ্ছা। এবং গাড়ির সাইডগুলো লক্ষ্য করি, সাইড থেকে লক্ষ্য করেন, দেখতে পাচ্ছি আউট লুকিংটা কিন্তু অসাধারণ, এক কথা ওয়াও কন্ডিশন। এবং গাড়িটির যে টায়ার রিমটা দেখি আমরা, নতুন টায়ার ভাইয়া। টায়ার এবং রিম কিন্তু একদম নতুন, একদম নিউ। আচ্ছা। এবং ব্যাক সাইডে টায়ার রিমটা দেখি একটু আমরা, একদম নতুন। এবং যদি ইন্টেরিয়রটা লক্ষ্য করবো এখন, বেজ ইন্টেরিয়রটা দেখতে পাচ্ছি বেজ ইন্টেরিয়র, হ্যাঁ এক কথা ওয়াও কন্ডিশন। ওয়াও কন্ডিশন। এবং এই সাইড থেকে লক্ষ্য করি একটু আমরা, ভেতরে সবারই চাহিদা বেস্ট কালার। হ্যাঁ আচ্ছা। এবং ড্যাশবোর্ড দেখতে পাচ্ছি একদম পারফেক্ট অবস্থা আছে এবং অ্যান্ড্রয়েড দামি ডিভিডি প্লেয়ার লাগানো আছে। হ্যাঁ। এবং এসি কন্ডিশন কি অবস্থা? ভাইয়া একবারে 100 এসি। আচ্ছা। এবং এসি কিন্তু 100 অবস্থা আছে। এবং ভেতরে কিন্তু সিট কভার থেকে শুরু করে যাবতীয় কিন্তু কাজগুলো কিন্তু কমপ্লিট করা আছে। আপনাদের কেনার পরে আশা করি কোনো প্রকার কাজ করতে হবে না। কোনো কাজ করতে হবে না। আচ্ছা। এবং ব্যাক সাইড লক্ষ্য করি, ব্যাক সাইড ডোরটা দেখতে পাচ্ছি আমরা একদম ফ্রেশ কন্ডিশন। এবং সাইডগুলো যদি লক্ষ্য করি আমরা, অ্যাক্সিডেন্ট হিস্ট্রি আছে কোনো? না না ভাইয়া। আচ্ছা, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই, যা দেখতে পাচ্ছি একদম ফ্রেশ দেখতে পাচ্ছি। একদম ফ্রেশ ভাইয়া। এবং ভেতরে কিন্তু টোটালি 3 জন ব্যক্তি অনায়াসে বসতে পারবেন, পারফেক্ট অবস্থায়। এবং ব্যাক সাইড যদি লক্ষ্য করি একটু আমরা, ব্যাক সাইড যে লাইটিংগুলো দেখতে পাচ্ছি এগুলো অরিজিনাল। এবং ব্যাক শেপ এগুলো কিন্তু যা কিছু আছে অরিজিনাল অবস্থায় আছে। তো ব্যাক ক্যামেরা সকল কিছু কিন্তু আছে, ঠিক আছে। আমরা গুডস স্পেসে লক্ষ্য করি একটু, দেখতে পাচ্ছেন হিউজ পরিমাণে স্পেস আছে এখানে, কিন্তু 6 লিটার সিএনজি তে কনভার্ট করা। আচ্ছা, তারপরে কিন্তু স্পেসটা অনেক আছে। হ্যাঁ ভাইয়া, নিচে দেখা একদম নিউ। আচ্ছা, নিচের দিকে লক্ষ্য করি একটু আমরা, এই গাড়ির ইঞ্জিন ভিতরের যে আদার যেগুলো সাইড আছে একদম নতুন ভাইয়া। আচ্ছা, ভিতরে কিন্তু একদম নতুনের মতো দেখতে, একদম পারফেক্ট অবস্থায় আছে। এবং সাইডগুলো লক্ষ্য করলে বুঝতে পারবো আমরা, সাইডগুলো দেখে নেন, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি কোনো কিছু নাই তো? না ভাইয়া। আচ্ছা, ব্যাকগ্রাউন্ড দেখতে পাচ্ছি একদম পারফেক্ট অবস্থায় আছে। ওকে, আমরা গাড়িটার এখন ইঞ্জিনটা দেখে নেব ভাই, ইঞ্জিনটা কি অবস্থা আছে। অলরাইট ভিউয়ার্স, গাড়িটির ইন্টেরিয়র এক্সটেরিয়র সবই দেখলাম, এখন দেখবো আমরা মেইন যে পার্ট ইঞ্জিনটা। আসলে একটা গাড়ি কিন্তু চলে ইঞ্জিনের মাধ্যমে। হ্যাঁ, সেই ইঞ্জিনটা যদি নরমাল হয় একটা গাড়ি কিন্তু শক্তি থাকে না। হ্যাঁ, শক্তি থাকবে না। সেদিক থেকে আজকের ইঞ্জিনের কন্ডিশনটা কি অবস্থা আছে ভাইয়া? কন্ডিশন একদম জাপান কন্ডিশন, যেরকম ছিল বা যেরকম কিনে আনছে প্রথম ওনার, সেই রকমই আছে ভাইয়া। গাড়িটা খুব কম চলছে। আচ্ছা আচ্ছা, খুবই কম চলছে। ভিভিটিআই 1500 সিসির ইঞ্জিন। এবং সাইড দিয়ে লক্ষ্য করলে দেখতে পারবো কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই, একদম পারফেক্ট অবস্থা কিন্তু আছে। পুরো বারটা দেখতে পাচ্ছেন সাইডের, দেখে নেন একদম পারফেক্ট অবস্থা আছে। আশা করি আমি ড্যাম শিওর দিতে পারি আপনাদেরকে যে সোহান মোটরস কালেকশনে আপনারা কোনো প্রকার অ্যাক্সিডেন্ট হিস্ট্রি দেখাতে পারবেন না, এটা আমি ইনশিওর করতে পারি আপনাদেরকে। তো ঠিক আছে আকাশ ভাই, বলে তো নামিয়ে দিবেন। এখন
মোটামুটি গাড়ি সবই দেখলাম, 8-এর মডেল, 11তে রেজিস্ট্রেশন, পেপারস কিন্তু আপডেট অবস্থায় আছে। তো আকাশ ভাই, এই অবস্থা নিলে প্রাইস কেমন আসবে? ভাইয়া এই অবস্থায় আমাদের আস্কিং প্রাইস 14,50,000 টাকা। 14,50,000? হ্যাঁ। আমাদের রেফারেন্স আসলে ডিসকাউন্ট হ্যাঁ, করবেন? 100 এর 100 পাবে। ওকে, ঠিক আছে আকাশ ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো ভিউয়ার্স, এই গাড়ির আস্কিং প্রাইস নির্ধারণ করা হয়েছে 14,50,000 টাকা, চাওয়া দাম। অবশ্যই কিন্তু আপনার দামাদামি করে গাড়িটি নিতে পারেন। আর স্ক্রিনে কিন্তু এই সোহান মোটরসের ওনার সুমন ভাই নাম্বার পেয়ে যাবেন, ভাইয়ের সাথে যোগাযোগ করে বিস্তারিত আরও জানতে পারেন। আজকের ভিডিও পর্যন্ত, সে বছর ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।